প্রিয় টেকনিশিয়ান ভাইয়েরা আসসালামু আলাইকুম। আপনারা যারা সাউন্ড মিক্সিং কনসোল নিয়ে কাজ করেন এবং সাউন্ড মিক্সিংয়ের কাজ করেন তারা অনেকে জানতে চেয়েছেন যে MGP24X যে মিক্সিং কনসোলটা আছে, এই মিক্সিং কনসোলের যে ভিতরে যে ইফেক্টগুলো আছে, কারিকুলামগুলো আছে, এর যে কার্সগুলো আছে, এগুলো আসলে কিভাবে কাজ করে, FX1 FX2 ইকুয়ালাইজার, কম্প্রেসার এবং রেকর্ডিং এগুলো কিভাবে কাজ করে এগুলো জানতে চেয়েছেন। আমি তাদের জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো যারা এই বিষয়ে জানেন তারা আমার ভিডিওটি না দেখলেও চলবে, এবং যারা জানে না তারা অবশ্যই A to Z দেখবেন। এখানে আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আমি FX1 এবং FX2 এর জন্য কি ইফেক্ট ব্যবহার করব। এখানে দুটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনার পরিবেশটা কী আছে। আপনার পরিবেশ হল রুমের ভিতরে না হল রুমের বাইরে। যদি হল রুমের বাইরে হয় তাহলে আলাদা সাউন্ড হবে, এবং হল রুমের ভিতরে হলে তখন আলাদা সাউন্ড হবে। তো এটা আপনার ডিপেন্ড করবে আপনার কানের উপর। সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের সাউন্ড মিক্সিংয়ের যে কোনো লিখিত কোনোভাবেই কিন্তু সাউন্ডটা আসলে কন্ট্রোল করা সম্ভব নয়। এটি সম্পূর্ণ কিন্তু পরিবেশ ভেদে কিন্তু ভিন্ন রকম হয়। তো আপনার যদি হল রুমের ভেতর হয় তখন কিন্তু আলাদা সাউন্ড পাবেন, আর যদি এই সাউন্ডে আপনি বাইরে যান উন্মুক্ত স্থানে তখন দেখবেন যে এর সাউন্ডটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো সেক্ষেত্রে সম্পূর্ণরূপে আপনার কিন্তু কানটাই ডিপেন্ড করবে যে আমার সাউন্ডটা কীভাবে ভালো লাগতেছে, কী দিলে ভালো লাগতেছে, কতটুকু দিলে ভালো লাগতেছে। এখন সেটা দেখতে গেলে সেই প্রয়োগটা করতে গেলে, সেই ইফেক্টটা প্রয়োগ করতে গেলে কিন্তু আপনাকে জানতে হবে সেটা হচ্ছে কোথায় কোন ইফেক্ট আছে, কোথায় কোন ইফেক্ট ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটার উপর। তো আমরা আজকে দেখি যে আসলে এখানে এখানে FX1 নিয়ে একটু দেখি। FX1 দেখি কি আছে। FX1 পুশ করতে হবে। এর পুশ করলেই কিন্তু দেখা গেলো এর ভিতর অনেকগুলো কোম্পানি কিন্তু অনেকগুলো রিভার্ব দিয়ে রাখছে। হল রিভার্ব, ব্রাইট হল, এই ইফেক্ট দিয়ে রাখছে। হ্যাঁ, তো আমরা আজকে দেখবো যে হলে আসলে হলটা কি। দেখি এই হল সিলেক্ট করে এটা একটু পুশ করলেই কিন্তু হল রুমের ভিতরে হলের যে রিভার্ব আছে সেই রিভার্বের ভিতরে আমরা কিন্তু ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর সিলেক্ট হয়ে গেল, দেখেন হল কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনাকে এই ইফেক্টটা আপনি কোথায় ব্যবহার করতেছেন। আমি 2 নাম্বার চ্যানেলটা ব্যবহার করতেছি। 2 নাম্বার চ্যানেলের এখানে কিন্তু দুটি FX1 FX2 দেওয়া আছে। এখানে কিন্তু একটা বাটন দেয়া আছে, দেখেন এই যে এই বাটনটা দেয়া আছে, এই বাটন দেয়া আছে। এই বাটন যদি পুশ করা থাকলে কিন্তু আপনি ইফেক্ট পাবেন না। যতই আপনি এখানে ইফেক্ট দেন, এখানে ইফেক্ট দেন, কিন্তু আপনি আউটপুটে ইফেক্ট পাবেন না। কী কারণে পাবেন না? তখন কিন্তু এই বাটন পুশ করা থাকলেই কিন্তু এই FX1 2 তখন কিন্তু অক্সিলারি 5 6 হিসেবে কিন্তু কাজ করবে। আর যদি বাটনটা উঠে দেওয়া থাকে তখন কিন্তু এটি ইফেক্ট হিসেবে কাজ করবে, ইফেক্ট 1 এবং 2। তো আমরা আজকে দেখি আমরা ইফেক্ট এখানে ইফেক্ট দিয়ে দিয়েছি হল, আর এখানে পুশ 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 করা পুশ করা ছিল, পুশটা উঠিয়ে দিলাম। এখন সুইচটা উঠিয়ে দিলাম। এখন ফেডার তোলা আছে। এখন আমি চ্যানেলটাতে পাওয়ার দিলাম, চ্যানেলটা চালু হয়ে গেল। কিন্তু দেখি তারপরও কি হয়। হ্যালো হ্যালো শব্দ যন্ত্র পরীক্ষা করা হচ্ছে। দেখেন কোনো প্রকার কিন্তু ইফেক্ট নাই। তার কারণ আমার এখানে যত ইফেক্ট দেন আবার এই ইফেক্টের আউটপুট আছে, মাস্টার কন্ট্রোল আছে, এখান থেকে আবার ফির আউটপুট দিতে হবে। তো এখানে FX1 এই বাটনটি পুশ করতে হবে এবং এটি তুলতে হবে যতটুকু আপনার প্রয়োজন, যতটুকু আপনাকে শুনতে ভালো লাগে ঠিক ততটুকুই। তো আজকে দেখি হ্যালো শব্দ যন্ত্র পরীক্ষা করা হচ্ছে। হ্যালো হ্যালো যেহেতু আমি মনিটর দিয়ে শুনতেছি, আউটপুটের AFL দিয়ে শুনতেছি, আউটপুটের AFL দিয়ে আমি কিন্তু সাউন্ডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো আমি একটু সাউন্ডটা বাড়াই দিই। হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। হ্যালো, এই সাউন্ডটা কিন্তু আসলে হল রুমের মতো। বদ্ধ যে রুম থাকে, হল রুম, বদ্ধ একটা রুমের ভিতরে আপনি যখন কথা বলবেন, অনেক বড় হল রুম, অনেক বড় যে রুম, সেই রুমগুলোর ভিতরে যখন কথা বলবেন, ঠিক এই ধরনের কিন্তু শব্দ আপনারা পাবেন। আর এটাই দেখি এটি আপনারা চেঞ্জ করতে পারবেন। এর যে সাউন্ড কোয়ালিটি যদি আপনাকে ভালো না লাগে, তখন আপনি ওখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আমি আসলে আপনাদের একটু দেখাই দিতে চাচ্ছি যে এটা কিভাবে কাজ করে। হ্যালো, আপনারা এই যে যেভাবে যে টাইম, এই টাইমটা কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। এখানে আছে 2.0 সেকেন্ড। এখানে এটি সিলেক্ট করার পর, হল রুম সিলেক্ট করার পর, হল ব্যবহার করতেছেন যেহেতু হল ইফেক্ট, সেখানে পুশ করতে হবে, তাহলে কিন্তু এর ভিতরে ঢোকা যাবে। তারপর এর ভিতরে যেয়ে কিন্তু যে রাইট সাইডে যে নবসটা আছে, এই নবসটা ঘোরালে কিন্তু টাইমিংটা চেঞ্জ হবে। হ্যালো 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 হ্যালো, খুব কিন্তু রিভাইভটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। এবং সর্বোচ্চ দেখি কোথায় আছে, সর্বোচ্চ আছে 10। তো আমরা অর্ধেক করে দেখি, অর্ধেক 10 10। হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। হ্যালো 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 হ্যালো, ধীরে ধীরে কিন্তু দেখেন ইফেক্টটা কমে আসতেছে। হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। দেখেন কিন্তু না, একবারে হ্যালো, খুব যে হলের যে একটা ফ্লেভার ছিল, সেই ফ্লেভারটা কিন্তু চলে গেল। তো এভাবে কিন্তু আপনাকে ক্রিয়া করতে হবে, যেটা আপনার খুবই প্রয়োজন এবং খুব ভালো লাগতেছে, সেটাতে আপনি ওইভাবে রেখে দিবেন যেটা আপনার ভালো লাগতেছে। একটু বাড়াই নিলাম। হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। ঠিক এইভাবেই নিচে যে এটা যদি আপনার হয়ে যায়, তখন আপনি এবার পুশ করে আবার নিচের দিকে, ওটা কিন্তু আমরা ছেপ হয়ে গেল, ছেপ রয়ে গেল। দেখি 2.4, আমরা আর একটু দেখাই আপনাদের, একটু ঘুরাইলাম, চেঞ্জ হয়ে গেল 3.0 সেকেন্ড। তো এটা আমরা এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যাওয়ার পর আবার ঢুকবো, দেখি আসলে ওইটা আমার সেট আছে কিনা। আমরা অন্য ইফেক্টে চলে যাই, চলে গেলাম। হ্যালো, এটা ঠিক ওইরকম লাগতেছে, একটা আলাদা একটা ফ্লেভারে চলে যাই। হ্যালো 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 হ্যালো, এখন আমরা চলে যাব যে আগে যেটা সেভ করে রাখছিলাম, এটা সেভ আছে কিনা। এটা যাবেন, যে পুশ করবেন, তারপর দেখেন আমি বলছিলাম যে 3.0 সেকেন্ড, দেখেন কিন্তু টাইমিংটা যা আমরা সেভ করে রেখেছিলাম তাই কিন্তু আছে। তো সম্পূর্ণ ওকে হয়ে যাওয়ার পর হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করে দেখবেন যে আপনার কিন্তু হলটা চলে আসছে, সিলেক্ট হয়ে গেছে। এবং 2 নাম্বার FX2 এ যেটা আছে, এটা হচ্ছে ডিলে। ঠিক ডিলেটাও ঠিক একরকমভাবে কাজ করবে। তো আমি আর একটা ভিডিওতে কিন্তু এইসব বিষয় দেখাই। পরবর্তীতে রেকর্ড FX2 গ্রাফিক ইকুয়ালাইজার এবং এখানে কম্প্রেসার আছে, সম্পূর্ণ কিন্তু আমি দেখাবো। আর এখানে একটি বিষয় আছে, এখানে যতই আপনি দেন, কিন্তু এখানে আউটপুট একটা, এখানে কিন্তু আউটপুট দেয়া আছে, ST আউট ইফেক্টের ST আউট যদি পুশ করা না থাকে, উঠে দেওয়া থাকে, হ্যালো যতই আমরা হ্যালো হ্যালো বলি কিন্তু পাবো না, কোনো ইফেক্ট পাবো না। সেই জন্য এখানে পুশ করে দিতে হবে। এখানে হ্যালো, এই যে পুশ করে দিলাম, দেখেন কিন্তু সাউন্ড কিন্তু ইফেক্টটা কিন্তু যুক্ত হয়ে গেছে। আর যখন এটা উঠা থাকবে তখন কিন্তু আমি পাবো না, তখন কিন্তু ইফেক্টের কোনো ফ্লেভারে আমি পাবো না। সেক্ষেত্রে যেহেতু FX1 দেখাইলাম, FX1-এর এখানে মনিটর আছে, এখানে মনিটর আছে। মনিটরে আপনারা যদি কোনো শিল্পী চায় যে আমার একটু মনিটরে ইফেক্ট লাগবে,
কারণ আপনি যে ইফেক্টটা আপনি আপনার ফ্লেভারের জন্য ব্যবহার করবেন, সেই ফ্লেভারটা হয়তো বা এই আপনার শিল্পী বা কলাকুশলীদের কিন্তু ওই ইফেক্টটা অতটুকু বা লেভেলটা আপনার ভালো নাও লাগতে পারে। তো যদি মনিটরে চারা ইফেক্ট চায়, সেক্ষেত্রে এখানে আরেকটি ব্যবস্থা আছে আলাদাভাবে। এই যে দেখেন, একটু লাইট জ্বালাই দিই। অক্সিলারি 1 2 1 2 3 4 চারটা, যেহেতু আমাদের চারটা এখানে আছে, সেই চারটা অক্সিলারির জন্য চারটা কিন্তু ইফেক্টও আলাদা আলাদাভাবে দেওয়া আছে। সে এখানে আপনারা পাবেন কোথায়? এই যে FX1, FX1-এর উপরেই দেখবেন আলাদাভাবে বর্ডার করে দেওয়া আছে। উপরেই দেখবেন যে চারটা দেখবেন যে এই চারটা ইফেক্ট, এটা হচ্ছে মনিটরের যে যতটুকু মনিটরের প্রয়োজন ততটুকু আপনারা ব্যবহার করতে পারবেন, যতটুকু প্রয়োজন, যতটুকু শিল্পী চায়। এটা শুধু শিল্পীরা শুনবে, যারা মঞ্চে থাকবে তারা এই ইফেক্টটা শুনতে পাবে, আর বাকি যে আউটসাইডে এগুলো এরা শুনতে পাবে না। এটা করতে গেলে বাইরের যে ইফেক্ট আছে যেটা আপনি শুনবেন, সেটা কিভাবে করবেন, সেইটা কিন্তু এই যদি ফেডার, যদি FX1-এর যেই ইফেক্টের যেই ফেডারটা যদি নামা থাকে, তখন কিন্তু আপনি পাবেন না। দেখেন, কোনো কিন্তু ইফেক্ট নাই, কারণ আপনি নামাই দিছেন। তো নামিয়ে দেওয়ার কারণে কিন্তু ইফেক্টটা বাইর হচ্ছে না। তো এখানে বাড়াই দিলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো ইফেক্টটা কিন্তু চলে আসবে। যত উঠাবেন তত ইফেক্টের যে রেশ, সেই রেশটা কিন্তু থেকে যাবে। তো আমি যেভাবে সাউন্ড ব্যালেন্স করি সেটা হচ্ছে, আপনাদের আগে শুনতে হবে। দেখবেন যে অনেক টোন পাওয়া যায়, পানি পড়ার যে শব্দটা পাওয়া যায়, যে টুপ টুপ করে ট্যাপ থেকে যে পানিগুলো পড়ে, তার কিন্তু একটা রেশ থেকে যায়। একবার শব্দ হলে কিন্তু এইটার রেশটা কিন্তু দীর্ঘক্ষণ থেকে যায়। যে এইটা কিন্তু শুনতে খুবই ভালো লাগে। আর অথবা একটা বদ্ধ রুমে আপনি পানির উপর দিয়ে হাঁটতেছেন, তো পায়ের এবং পানির যে ঘর্ষণের ফলে যে শব্দটা হচ্ছে, সেই শব্দটাও কিন্তু শুনতে খুবই ভালো লাগে। ঠিক এরকম শব্দ শুনবেন, এরকম শব্দ শুনে শুনে ঠিক এইভাবেই যেই শব্দটা আপনার রেশ থাকবে, একটু কিছুক্ষণ রেস্ট থাকবে, খুব একটা বেশি না, খুব একটা কমও না, মাঝামাঝি, যেটা আপনার শুনতে ভালো লাগে। ঠিক এরকম পানির শব্দ শুনে শুনে কিন্তু আপনাকে একটু কান তৈরি করে নিতে হবে, যে আসলে কোনটা ভালো লাগতেছে। ঠিক এইভাবেই কিন্তু আমি প্র্যাকটিস করতে করতে আমি এভাবেই কাজ করি। তো আমি চাইবো যে আপনারাও এভাবে টেস্ট করেন, পরীক্ষা করেন। আমি জানি যে আপনারা আমার থেকে অনেক অনেক ভালো করতে পারবেন এবং করতে পারেন। তো সবাই কাছে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ মিশাদ সরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার যে টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার অবশ্যই করবেন, যাতে অন্যরাও শিখতে পারে এবং কিছু শেখাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।